আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদের আমি দেখাবো কিভাবে আপনারা বাংলাদেশ রেলওয়ে এখানে রেজিস্ট্রেশন করবেন। বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন এবং অবগত আছেন যে এখন বর্তমানে নিয়মে বাংলাদেশ রেলওয়েতে যদি আপনারা রেজিস্ট্রেশন না করেন তাহলে আপনারা টিকিট ক্রয় করতে পারবেন না, সেটি অফলাইনে হোক বা অনলাইনে হোক। তো বন্ধুরা, আজকে আপনাদের আমি দেখাই দেব সুন্দর করে এবং সহজভাবে। তো বন্ধুরা, প্রথমে আপনারা গুগলে এখানে সার্চ দিবেন বিডি রেলওয়ে, লিখলে এমন একটি ইন্টারফেস আসবে। তো এইখানে দেখতে পাচ্ছেন লগইন লেখা রয়েছে। এই লগইনে যদি আমরা ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে আপনার যদি অলরেডি রেজিস্ট্রেশন করা থাকে সেক্ষেত্রে আপনারা এখানে মোবাইল নাম্বার অথবা ইমেল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগইন করতে পারবেন। এবং যাদের রেজিস্ট্রেশন করা নাই তারা অবশ্যই এই রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন একটি ফর্ম চলে এসেছে, এই ফর্মটি আমাদের ফিল আপ করতে হবে। তো এখানে আপনারা অবশ্যই আপনাদের রিয়েল তথ্য দিতে হবে, আপনাদের এনআইডিতে যে তথ্যগুলো রয়েছে সেই তথ্যই দিতে হবে। এখানে আমরা চলেন পূরণ করি ফর্মটি। এখানে আমরা আমাদের ইমেলটি দিয়ে দেব। এখানে মোবাইল নাম্বারটাও দিয়ে দেই, কনফার্ম মোবাইল নাম্বার। পাসওয়ার্ড দিতে বলেছে এখানে আমরা একটি পাসওয়ার্ড দিয়ে দিব, স্ট্রং পাসওয়ার্ড। পাসওয়ার্ডটি আবারও দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন বার্থ সার্টিফিকেট অথবা এনআইডি। তো আপনাদের যাদের এনআইডি কার্ড হয়েছে তারা এনআইডি সিলেক্ট করে এনআইডি নাম্বার দেবেন, এবং যাদের এনআইডি হয় নাই তারা বার্থ সার্টিফিকেট সিলেক্ট করে বার্থ সার্টিফিকেটে যে 17 ডিজিটাল নাম্বার হয়েছে সেই ডিজিটাল নাম্বারটি দেবেন। এখানে যেহেতু আমার এনআইডি হয়ে গিয়েছে আমি আমার এনআইডি নাম্বারটি দিয়ে দেব। এখন এখানে আপনার যেটি জেলার পোস্টাল কোড সেই পোস্টাল কোডটি দেবেন অবশ্যই। পোস্টাল কোড দেওয়ার পরে এখানে অ্যাড্রেস দিয়ে দিবেন। অ্যাড্রেসটি আমরা দিয়ে দিলাম। এখন সিম্পলি সাইন আপে ক্লিক করবেন। এখানে আপনার ফোনে একটি 6 ডিজিটের কোড যাবে, সেই কোডটি অবশ্যই দিতে হবে এখানে। এখন সিম্পলি আমরা কনফার্মে ক্লিক করব। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের রেজিস্ট্রেশনটি সফল হয়েছে। আমরা এখন চাইলে এখান থেকে খুঁজে বের করতে পারবো। আমরা যদি কোনো টিকিট কিনতে চাই সেক্ষেত্রে আমরা এখানে যেমন চাপার দিলাম তো ঢাকা জার্নি ডেট যদি দেই আমি 28 তারিখ, চেয়ার 7 দেখতে পাচ্ছেন এখানে বনলতা এক্সপ্রেস রয়েছে। আমার একটি টিকিটের দাম হচ্ছে 848 টাকা, এবং একটি টিকিটের দাম হচ্ছে 425 টাকা, এবং এই টিকিটের দাম হচ্ছে 704 টাকা। তো বন্ধুরা, চাইলে আপনারা ধরেন আমি এখানে বাই করতে চাই তাহলে ভিউ সিটসে ক্লিক করব। আচ্ছা, যেহেতু এই টিকিটটা অ্যাভেলেবল না এখনো, অবশ্যই আপনারা এটা অবগত আছেন যে আপনারা এই টিকিট কাটবেন অবশ্যই জার্নি ডেটের 5 দিন আগেই টিকিট দেওয়া হয়, তার আগে দেওয়া হয় না। অবশ্যই 5 দিন মানে জার্নি ডেট সহ 5 দিন হতে হবে। যেমন 28 তারিখে যদি আমি ঢাকায় যাই তাহলে অবশ্যই 24 তারিখ থেকে আমাকে এই ডেটটি
কাউন্ট করতে হবে 24, 25, 26, 27, 28, 5 দিন হচ্ছে। এইভাবে আপনারা জার্নি ডেট সহ 5 দিন কাউন্ট করবেন এবং সেই অনুসারে আপনারা ডেট এখানে একটা টিকিটটা খুঁজবেন আর কি। আমরা আরেকবার চেষ্টা করি একটি টিকিট খোঁজার। তো আমি এখানে চাঁপাইনবাবগঞ্জ দিলাম এবং এখানে ঢাকা দিলাম, এখানে দিলাম 26 তারিখ, এশিয়ার ফাইন টিকিট। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন 0 সিটস অ্যাভেলেবল। যদি এখন টিকিট নেই, আপনারা অবশ্যই যেতে বললাম যে 5 দিন আগে টিকিট সেল বিক্রি করা শুরু হয়, অবশ্যই আগে আপনারা সেই টিকিটগুলো নিয়ে ফেলবেন। এখানে ভিউ সিটসে ক্লিক করলে দেখতে পাচ্ছেন যেহেতু এখানে কোনো টিকিট নাই, এজন্য এখানে আর দেখাচ্ছে না। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা এই সিম্পল কাজটি করবেন। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল নোটিফিকেশন আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।